নমস্কার। দশরূপে দশভুজার এক নতুন পর্ব নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে। আজ সরস্বতী পুজো, অর্থাৎ বিদ্যার দেবীর আরাধনার দিন। আজ প্রথমেই আমি জানাই বিদ্যার দেবী মা সরস্বতীকে প্রণাম। আচ্ছা দেখো, সরস্বতী পুজো বললেই ছোটবেলার স্মৃতি মনে ভিড় করে আসে। ছোটবেলা সরস্বতী পুজোতে আমরা খুব আনন্দ করতাম। পাড়াতে তো পুজো হতোই, চাঁদা তোলা থেকেই মজা লাগতো। যে যারা চাঁদা তুলতে যেত দাদাদের দেখতাম বাড়ি ঘুরে ঘুরে চাঁদা তুলতো, এবং অধিকাংশ বাড়িতে আবার সরস্বতীর বানান জিজ্ঞেস করতো তাদেরকে। এগুলো খুব মনে পড়ে। এবং আমাদের বাড়িতেও প্রতি বছর সরস্বতী পুজো হতো। আমার দুই কাকু ও আমার দুই দাদা মিলে ঘরের মধ্যেই সুন্দর করে প্যান্ডেল করতো এবং সারা রাত জেগে তাতে রঙিন কাগজ দিয়ে সাজাতো, আলপনা দিত। এই সারা রাত পর্যন্ত এই দেখে রেখে তারপরে হতো কি, ভোরের দিকে ঘুমিয়ে পড়তাম। তারপরে মা তাড়াতাড়ি ডেকে তুলতো যে পুরোহিত চলে আসবে, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নে, অঞ্জলি দিতে হবে। তো এইগুলো না এখন খুব মিস করি। বড় হয়ে যাওয়ার সাথে সাথে এই ছোটো ছোটো আনন্দগুলো আমার থেকে খুব দূরে চলে গেছে। তবে আমি আজ যেটা বলতে চাই, দেখো আমরা এত ঘটা করে এত মন প্রাণ দিয়ে আর কি মা সরস্বতীকে ডাকি, মা সরস্বতীর আরাধনা করি। অথচ দেখো এখনও বহু জায়গায় মেয়েদের পড়াশুনো নিয়ে না বহু বাধা সৃষ্টি করা হয়। হয়তো মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের মধ্যে এখন তাও কিছুটা পড়াশুনোর বাধাটা কেটেছে মেয়েদের, কিন্তু নিম্নবিত্তর মধ্যে এখনও গ্রামের দিকে বিশেষ করে দেখা যায় মেয়েদেরকে পড়তে দিতে চায় না। তারা বাবা মা চায় যে মেয়ে একটু বড় হলে যেন তেন প্রকারে একটু বিয়ে দিয়ে দিতে। তাদের মতে অত পড়ে হবে কি। তো এই নিয়েই এই যে বিভেদ করা হয়, ছেলেদের পড়াশুনো করতে উৎসাহ দেওয়া হচ্ছে, মেয়েদের দেওয়া হচ্ছে না, এর জন্যে আমি আজকে একটি কবিতা আবৃত্তি করছি। সরস্বতী বিদ্যাবতী, বলমা তুই আমায় দেখি, সকলখানে আজও আমায় সবাই কেন দেয় মা ফাঁকি। যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে, আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে। বুদ্ধিদাত্রী বীণা পানি, বিদ্যার দেবী তুই মা নারী, কেবলমাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি। পড়তে নারী মন খুলে মা, ইচ্ছে মতো ডিগ্রি নিতে, একটুখানি বড় হলেই বাবা মা চায় বিয়ে দিতে। বিয়ের পর বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি, সংসার করো মনটা দিয়ে, অত পড়ে হবেটা কি। আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা, খোটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা। তুই তো মা তোর বীণা নিয়ে গান যে করিস গলা ছেড়ে, আমি যদি গান করি মা আমার বীণা নেয় মা কেড়ে। বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে, সেই বাবাই ছাড়ায় গান বৌমা তার গায়িকা হলে। কত লড়াই লড়ব বল মা, হাঁপিয়ে যাই মাঝে মাঝে, বাধা আমার সবখানে মা সকল পথে সকল কাজে। আর কতদিন লড়তে হবে জানি না মা, এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে। পারিস না মা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে, তবেই তোমা করব পূরণ আমি আমার ইচ্ছাকে।